ওয়েলকাম ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আজকে আমরা দেখব আমাদের দেশে ব্যবহৃত খুবই কমন একটা অ্যাম্পলিফায়ার বোর্ড। অনেকে এটাকে 2 ট্রানজিস্টর কমপ্লিট অ্যাম্পলিফায়ার বোর্ড বলে থাকে, বাট যাই হোক না কেন এটি একটা বাংলা বোর্ড আর এটার প্রাইস খুবই কম, মাত্র 140 টাকা। সো চলুন ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ হিট দি সাবস্ক্রাইব বাটন। সো চলুন আমরা প্রথমে বোর্ডটা দেখি। ওয়েল, এই হলো আমাদের 2 ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার বোর্ডটার কোয়ালিটি আমি বলবো মোটামুটি। বাট প্রথমেই যে জিনিসটা আমার চোখে পড়লো সেটা হলো এখানে যেসব কম্পোনেন্টের নাম প্রিন্ট করা আছে সেগুলো এখানে দেওয়া হয়নি, বাট এখানে সেম ক্যাটাগরির কম পাওয়ারের কম্পোনেন্টগুলো দেওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে BD135, বাট এখানে যে ট্রানজিস্টরটি ব্যবহার করা হয়েছে সেটি হলো C1815। আর সব কম্পোনেন্টের ক্ষেত্রেই এমন কাজটি করা হয়েছে, যদিও বোর্ডটার প্রাইস খুব একটা বেশি না, সো কস্ট কাটিংয়ের জন্য মূলত এই কাজটি করা হয়েছে। মেইন পাওয়ার ট্রানজিস্টর হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে তোশিবার A1941 এবং C5198 NPN এবং PNP ট্রানজিস্টরগুলো আমি একদমই অরিজিনাল বলবো না, বাট ট্রানজিস্টর দুইটির থিকনেস কিন্তু বেশ ভালো, সো বলা যায় ট্রানজিস্টরের কোয়ালিটি অরিজিনালের কাছাকাছি হবে। যদিও এটা ডিপেন্ড করে ড্রাইভার সেকশনের উপর যে ট্রানজিস্টর থেকে কেমন ধরনের পাওয়ার আউটপুট হবে। সো চলুন এবার আমরা ইনপুট আউটপুট কানেকশনগুলো একবার দেখে নেই। ওয়েল, এখানে যদি আমরা পাওয়ার ইনপুটের কথা বলি তাহলে এখানে আমরা 12012 ট্রান্সফরমার থেকে শুরু করে 24024 ভোল্টের ট্রান্সফরমার পর্যন্ত ইউজ করতে পারবো। বাট সব থেকে ভালো হবে যদি আপনারা 18018 ভোল্টের ট্রান্সফরমার ইউজ করেন। আর এম্পিয়ার এখানে আপনারা 3 থেকে 5 এম্পিয়ারের যে কোনো ট্রান্সফরমার ইউজ করতে পারেন। ট্রান্সফরমার থেকে এখানে আমরা ডিরেক্টলি কোনো কানেকশন করতে পারবো না, কারণ এই বোর্ডে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ফিল্টারিং সার্কিট বা রেকটিফায়ার এরকম ধরনের কোনো সিস্টেম করা নেই। সো অবশ্যই এখানে আমাদের ফুল ব্রিজ রেকটিফায়ার এবং 2টি ক্যাপাসিটরের মাধ্যমে একটি ফিল্টারিং সার্কিট তৈরি করে তারপরে এখানে ডিসি ডুয়াল ভোল্টেজ পাওয়ার সাপ্লাই ইনপুট দিতে হবে। আর যদি আপনারা জানতে চান কিভাবে ডুয়াল ভোল্টেজের ডিসি সাপ্লাই বোর্ড তৈরি করতে হয়, সেক্ষেত্রে আপনারা আমার এই 2টি ভিডিও দেখে আসতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন প্লাসের চিহ্ন দেওয়া আছে, এখানে আমাদের ডিসি পজিটিভ ভোল্টেজটি কানেক্ট করতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন GND লেখা আছে এবং GND মানে গ্রাউন্ড, সো এখানে আমাদের গ্রাউন্ড কানেকশন করতে হবে এবং এখানে মাইনাসে আমাদের নেগেটিভ ভোল্টেজটি কানেক্ট করতে হবে। এবং এখানে বড় করে লেখা আছে স্পিকার, সো এখানে আমাদের স্পিকারের পজিটিভ ওয়্যারটি কানেক্ট করতে হবে এবং এখানে যে গ্রাউন্ডের লাইন দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডের লাইনের যে কোনো জায়গায় আমাদের স্পিকারের মাইনাসটি কানেক্ট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট লেখা আছে, সো এখানেও সেম আমাদের ইনপুটের পজিটিভ ওয়্যারটি এখানে কানেক্ট করতে হবে এবং এখানে যে গ্রাউন্ডের লাইন দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডের লাইনের কোনো এক জায়গায় আমাদের ইনপুটের গ্রাউন্ড কানেক্ট করতে হবে। সো তারপর আপনারা একবার ফুল ডায়াগ্রামটি দেখে নিন। সো দেখতে পাচ্ছেন অডিও ইনপুটের পজিটিভ যেখানে ইনপুট লেখা আমি সেখানে কানেক্ট করে দিয়েছি এবং যে নেগেটিভ ওয়্যারটি আছে এটা আমি গ্রাউন্ডের যে কোনো এক জায়গায় কানেক্ট করে দিয়েছি। সো চলুন এবার আমরা স্পিকার কানেক্ট করি। ওয়েল, এখানে টেস্ট হিসেবে আমি 8 ohms 30 ওয়াটের একটি স্পিকার ইউজ করছি, যদিও এই স্পিকারটা কিছুটা সাবউফার টাইপ, সো হয়তো বা আমরা ফুল রেঞ্জের অডিও এক্সপেরিয়েন্স পাবো না, বাট অ্যাম্পলিফায়ারটির ক্যাপাবিলিটি কতটুকু এটা আমরা বুঝতে পারবো। সো আমাদের স্পিকার এবং অডিও ইনপুটে কানেকশন করা কমপ্লিট, এবার জাস্ট আমাদের পাওয়ার ওয়্যারগুলি কানেক্ট করতে হবে। সো এখানে যে বেগুনি তারটি দেখতে পাচ্ছেন এটি আমি নেগেটিভে কানেক্ট করে দিব, দেন রেড ওয়্যারটা আমি কানেক্ট করে দিব আমাদের পজিটিভে এবং এখানে যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এখানে আমি ইয়েলো তারটি কানেক্ট করে দিব। সো ট্রান্সফরমার হিসেবে এখানে আমি 12012 5 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার ইউজ করব। আর আমার এই ট্রান্সফরমারটি এই ক্যাবিনেটের ভিতরে আছে এবং এই ক্যাবিনেটের ভিতরেই আসলে ফিল্টারিং বোর্ড করা আছে, সো আমি বাইরে থেকে ডিরেক্টলি ডিসি ডুয়াল ভোল্টেজ সাপ্লাই নিতে পারছি। সো এবার আমি যে বিষয়টা দেখব সেটা হলো এই বোর্ডটিতে কোনো ধরনের নয়েজ বা হামিং বা এই ধরনের কোনো সমস্যা আছে কিনা। সো চলুন অ্যাম্পলিফায়ারটি অন করি। ওয়েল, বোর্ডটি চালু করার সময় খুবই নর্মাল একটা সাউন্ড হয়, বাট ক্লাস এবির ক্ষেত্রে এটি কোনো প্রবলেমই না। বাট সবথেকে ভালো লাগার বিষয় হলো এই বোর্ডটিতে কোনো ধরনের কোনো নয়েজ নেই। ওয়েল, এই বোর্ডটা কিন্তু চালু আছে বাট কোনো ধরনের কোনো এক্সট্রা সাউন্ড নেই। সো বলতে গেলে বোর্ডটার ডিজাইন খুবই ভালো, স্পেশালি নয়েজের দিক থেকে খুবই ভালো কাজ করছে। সো চলুন এবার মিউজিক প্লে করে দেখি।
প্রাইস হিসেবে আমি বলবো বোর্ডটি কিন্তু খুবই ভালো। যদি 4 ohms ইউজ করেন সেক্ষেত্রে পাওয়ারও যথেষ্ট পাওয়া যাবে। এক কথায় বলতে গেলে এটি দিয়ে আপনারা 2টি 6 ইঞ্চি অথবা 2টি 8 ইঞ্চি নর্মাল কোয়ালিটির স্পিকার ব্যবহার করতে পারবেন। বাট অবশ্যই টুইটার ব্যবহার করতে হবে, না হলে সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো পাবেন না। আর যদি ডিস্টরশন বা সাউন্ড ফেটে যাওয়ার কথা বলি, সেক্ষেত্রে আমি বলবো 70 থেকে 80%-এর উপরে যখন ভলিউম দিবেন সেক্ষেত্রে সাউন্ড ফাটবে বা বেস ফেটে যাবে, এরকম একটু সমস্যা আছে। যদিও এরকম ধরনের বোর্ডে এই সমস্যা থাকবেই, এটি স্বাভাবিক। সো তারপরও বোর্ডটি আসলে খুবই ভালো সাউন্ড দিচ্ছিল। বাট একটা বিষয় মাথায় রাখতে হবে, এই বোর্ডটি ইউজ করলে অবশ্যই খুব ভালো কোয়ালিটির হিটসিঙ্ক ব্যবহার করতে হবে, নাহলে ট্রানজিস্টর দুইটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বোর্ডটা আপনারা চাইলে আপনাদের লোকাল মার্কেট থেকে কিনতে পারেন এবং চাইলে আপনারা দারাজ থেকেও কিনতে পারেন। আমি দারাজের কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো লিঙ্কে গিয়ে আপনারা খুব সহজেই কিনতে পারেন। এই অ্যাম্প্লিফায়ার বিষয়ে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার।